আজকের আমিকে ভেঙে ফেলা এত সহজ নয়, কারণ এই আমি গড়ে উঠেছি বহু না পাওয়া না বলা কষ্ট আর নীরব লড়াইয়ের ভেতর দিয়ে। এই আমি একদিনে তৈরি হইনি, ভাঙতে ভাঙতে হাঁটতে হাঁটতে আবার নিজেকে জোড়া লাগিয়েছি। আজকে আমি দাঁড়িয়ে আছি। যে আমিকে সবাই আজ শক্ত বলে, সে জানে এই শক্তির পেছনে কত রাত নির্ঘুম ছিল, কতবার চুপচাপ চোখের পানি মুছে আবারও হাঁটা শুরু করতে হয়েছে। আজকের আমিকে ভাঙতে হলে শুধু আঘাত নয়, আমার সহ্য করার ক্ষমতাকেও হার মানতে হবে।